আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কলিজার ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রতি রইল অপ্রান্ত ভালোবাসা ও অভিনন্দন। আপনাদের প্রতি অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল আর অনেক কৃতজ্ঞতা আমি আপনাদেরকে জানাই, কারণ এভাবে আপনারা আমার পাশে থাকার জন্য। কি অদ্ভুত, তাই না? মেয়েরা ছোটবেলায় যে পুতুল নিয়ে হেসে খেলে বাঁচে, বড় হয়ে সংসারে তারাই সে পুতুল হয়ে নাচে। প্রবাসীর বউ হাজারো উৎসব আছে, যেমন স্বামী আছে সংসার নেই, হাত ভর্তি টাকা আছে স্বামী পাশে নেই, অপেক্ষার শুরু আছে কিন্তু শেষ নেই, মনে হাজারো হাজারো স্বপ্ন আছে কিন্তু উপায় নেই। প্রবাসীর বউ হাজারো উৎসব আছে কিন্তু আনন্দ নেই। জীবন আছে মূল্য নেই, রাত আছে কিন্তু রাতে ঘুম নেই, জীবন আছে শান্তি নেই। এটাই প্রবাসীর বউদের জীবন। জীবন হলো জলের নৌকা, কখনো সুখের পাল তোলে, কখনো কষ্টের স্রোতে ভাসে, কখনো ছুটে যায় ভালোবাসার টানে, কখনো থেমে যায় অজানা অভিমানে। তোমাকে পাওয়ার স্বপ্নটা ছিল আয়নার মতো, দেখতে পেরেছি ধরতে পারিনি, কাছে পেয়েছি কিন্তু নিজের করতে পারিনি। শুকনো পাতার মতো ছড়িয়ে ছিটিয়েছিলাম, কেউ একজন যত্ন করে তুলে নিল, তাও আবার পোড়ানোর জন্য। বিনা কারণে যে আমার জীবনে দুঃখের গল্প তৈরি করছে, আমি তাকে অভিশাপ দিব না। আমার প্রতিটা দীর্ঘশ্বাসের কাছে সে কখনোই ক্ষমা পাবে না। ভেবেছিলাম হাজারো কষ্টের মাঝেও সুখটাকে একটু খুঁজে নিব, কিন্তু কষ্টের মেঘগুলো এতই কালো যে তার মাঝে সুখের আলোটাও আর খুঁজেই পেলাম না। বুকটা ফেটে যায় তোমার সাথে কথা বলার জন্য, কিন্তু তোমার সময়গুলো এতটাই দামি যে আমার জন্য একটুও সময় হয় না। ভালোবাসা আসলেই সুন্দর। ভালোবাসা দেখা যায় না কিন্তু অনুভব করা যায়। বাতাস দেখা যায় না কিন্তু বাতাসের শান্ত হওয়া অনুভব করা যায়। ঠিক তার ন্যায় ভালোবাসা এমন এক অনুভূতি, যে সত্যিকার অর্থে ভালোবাসতে জানে সে ব্যক্তি বুঝবে ভালোবাসা কতটা মধুর হয় আর কতটা মধুময়। কিছুদিন তোমাকে পেয়ে হয়তো আমি ভেবেছিলাম জীবনে সব পেয়ে গেছি। আমি তো ভুলেই গিয়েছিলাম নদীর উপর চাঁদের আলো কিছু সময়ের জন্য আসে। তোমাকে পেয়ে হারিয়ে ফেলার মাঝখানের সময়টা খুব অল্প ছিল। দিন শেষে আমরা আবার অপরিচিত হয়ে গেলাম, অনেকটা অচেনা হয়ে গেলাম, যে মনে হয় আমাদের মধ্যে কখনো কোনো সম্পর্কই ছিল না। আজ তুমি আর আমার নেই, তবে এই অল্প সময়ে যা ছিল মৃত্যুর আগ পর্যন্ত ভুলতে পারবো না। তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই, তবে ভালোবাসা সুন্দর, কুৎসিত মানুষের মন। কিছু হারিয়ে গেলে যা কষ্ট হয় তার চেয়ে বহুগুণ বেশি কষ্ট হয় কেউ বদলে গেলে। সুখ নামের ছোট নৌকায় আমি দুঃখের মাঝি, আমার কষ্টের ভাগ করতে কেউ হয়নি রাজি। এই জীবনে চলতে গিয়ে পাইনি সুখের দেখা, শান্ত নদীর মাঝে আমি তাই চলছি একা। যাকে ভালো লাগে তাকে ব্যস্ততার মধ্যেও সময় দেওয়া যায়, আর যাকে ভালো লাগে না তাকে অবসরেও সময় দিতে ইচ্ছা করে না। ভালোবাসার জগতে যদি প্রাপ্তি বলে কিছু থেকে থাকে, তবে তার নাম বেদনা। মানুষকে ছোট করে কথা বলার অভ্যাস বন্ধ করুন, একদিন দেখবেন সময়
আপনাকে এমন জায়গায় ছোট করবে যেখানে আপনি সম্মান পাওয়ার অনেক যোগ্য ছিলেন। জীবন হয়তো কারো জন্য থেমে থাকে না, কিন্তু মাঝে মাঝে মনটা থেমে যায়, হয়তো প্রিয় কারো জন্য, নয়তো প্রিয় কোনো মুহূর্তের জন্য। দক্ষতা তৈরি হয় অভিজ্ঞতা থেকে, আর অভিজ্ঞতা আসে ব্যর্থতা থেকে। তাই ব্যর্থতা খারাপ কিছু নয়, এটা সাফল্যের প্রথম ধাপ। কষ্ট ছাড়া কেউ নষ্ট হয় না, আর আঘাত ছাড়া কেউ বদলাতে পারে না। আমি চেয়েছিলাম আমার একটা মানুষ হোক, আমার শূন্যতায় কারো মনে ব্যথা অনুভব হোক, এক নজর দেখার জন্য কেউ ছটফট করুক, বুকে জড়িয়ে ধরার জন্য বাহানা খুঁজুক। কিন্তু এই শহরে আমাকে মানুষ দেয়নি। জীবন হয়তো কারো জন্য থেমে থাকে না, কিন্তু মাঝে মাঝে মনটা থেমে যায়, হয়তো প্রিয় কারো জন্য, নয়তো প্রিয় কোনো মুহূর্তের জন্য। কাউকে ভালোবাসলে গাছের শিকড়ের মতো ভালোবাসো, ফুলের মতো নয়। কারণ ফুল তো তার সুবাস দিয়ে ঝরে যায়, কিন্তু শিকড় সে তো মৃত্যুর পরেও গাছকে আঁকড়ে ধরে রাখে। থাকতে না চাইলে জোর নেই, ইচ্ছে হইলে হারিয়ে যেতে পারো। মিথ্যা অভিনয় যে থাকার চেয়ে হাসি মুখে ইতি টানা ভালো। মানুষের বহুরূপী ছলনার আচরণ শুরুতেই চেনা যায় না বলেই বেঈমান মানুষেরা দিব্য দুর্বলতার সুযোগ নিয়ে আঘাত করে। মানুষ মানুষকে হারিয়ে মরে যায় না, মানুষ হারালেও ভালোবাসা বাঁচা যায়। তবে মানুষটাকে ঘিরে তিলে তিলে গড়া স্বপ্নগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। দুজনের মধ্যে একজন সুখের স্পর্শে বাঁচে, অন্যজন বাঁচে শূন্যতার হাহাকার নিয়ে। টাকা দিয়ে সব কিছুই কেনা গেলেও যোগ্য সম্মান আর খাঁটি ভালোবাসা কখনোই কেনা যায় না। হারাতে হারাতে এখন আর হারানোর কিছুই নাই, তারপরও তারা আমায় হারানোর ভয় দেখায়। মানুষ প্রয়োজন মেটাতে যতটা প্রশংসা করে, প্রয়োজন শেষ হলে তার থেকেও বেশি বদনাম করে। সুখ নামের ছোট্ট নৌকায় আমি দুঃখের মাঝি, আমার কষ্ট ভাগ করতে কেউ হয়নি রাজি। এই জীবনে চলতে গিয়ে পাইনি সুখের দেখা, শান্ত নদীর মাঝে আমি, তাই তো চলছে একা। ভেবেছিলাম হাজারো কষ্টের মাঝেও সুখটাকে একটু খুঁজে নেব, কিন্তু কষ্টের মেঘগুলো এতই কালো যে তার মাঝে সুখের আলোটা আর খুঁজেই পেলাম না। জীবন হলো জলের নৌকা, কখনো সুখের পাল তোলে, কখনো কষ্টের স্রোতে ভাসে, কখনো ছুটে যায় ভালোবাসার টানে, কখনো থেমে যায় অজানা অভিমানে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে ছোট করে লাইক দিয়ে আমার পাশে এভাবেই থাকবেন, আমাকে অনেক উৎসাহিত করবেন। আপনাদের নতুন নতুন ভিডিও যেন দিতে পারি, সর্বদা আমার পাশেই থাকবেন। সবাই আপনারা ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে। তাহলে এখন আর কথা না বাড়িয়ে রেখে দিব। জানি এই ভিডিওটা দেখলে হয়তো আপনাদের অনেক মূল্যবান সময় নষ্ট হবে, তারপরও আপনাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে এভাবেই পাশে থাকবেন। আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।